আজকে আমি বাড়িতে পাস্তা বানালাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। পাস্তা বানানোর জন্য প্রথমে আমি এদিকে পাস্তাটা সেদ্ধ করতে দিলাম। তারপর আমি দুটো পেঁয়াজ একটা আলু নিয়ে আসলাম কাটার জন্য। এদিকে আমার আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে। তারপর দেখলাম পাস্তা হয়ে গেছে, দিয়ে আমি পাস্তাটা জল ঝরাতে দিয়ে দিলাম। তারপর এদিকে আমি আলুটা একটু ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে আমি এখানে ডিমের ভুজিয়াটাও করে নিচ্ছি। তারপর আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভাজছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ওখানে আমি পাস্তা দিয়ে কিছুক্ষণ ভাজতে লাগলাম। তারপর আমি নুন হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদ আর জিরের গুঁড়ো দেওয়ার পর কিছুক্ষণ ভাজার পর আমি এদিকে ভেজে রাখা আলু আর ডিমটাও দিয়ে দিলাম। আলু আর ডিম দিয়ে কিছুক্ষণ ভাজার পর দেখতে হচ্ছে আমার ফাইনালি পাস্তা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে বলো। আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে।